সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 26শে মার্চ 2023 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে মিসেস হামজা ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশে। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এখানে আসার পরে দেখলাম বেশ কিছু নতুন গরু ওনারা সংগ্রহ করছে। তো আমাদের আজকের পর্বে সেই সকল গরুগুলোই দেখাবো। তো দেখাবো ওনারা কী কী জাতের কেমন বয়সের গরুগুলো রাখছে আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? যে আমার ব্যবসা বাণিজ্য ভাই আগেকার মতন একই রকম, রেগুলার সেল হচ্ছে? যে আমার রেগুলার সেল হচ্ছে কম বেশি। আমার তো ধরুন অত রাবদাব করিনি, হ্যাঁ, নিয়ে আসে হালকা লাভ হলে আমি সেল করে দিই। এবার কেমন গরু নিয়ে আসছেন ভাই এখন আছে হচ্ছে ষাঁড় বাচ্চা আছে, প্লাস প্রেগনেন্ট আছে, ছোট বকনা বাচ্চা আছে। আচ্ছা, টোটাল কতগুলো গরু দেখাবেন? টোটাল 13টা গরু দেখাবো। 13টা গরু দেখাবেন? জি। আচ্ছা, তো চলেন পালাক্রমে আমরা গরুগুলো দেখি আর আপনি এগুলোর সম্পর্কে আমাদের একটু বলেন। আচ্ছা ভাই। রবিউল ভাই, ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ কিউট একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এই গরুটার সম্পর্কে একটু বলবেন? ভাই এটা একটা গির বকনা বাচ্চা। গিরের একটা বকনা বাচ্চা। জি। বয়স কেমন? বয়স এটা 9 মাস 10 মাস হবে। 10 মাসের মতো বয়স হবে। জি। সম্পূর্ণ সুস্থ জি, সবল? আমার গরু সম্পূর্ণ সুস্থ ভাই। খাবার দাবারে ঠিকঠাক? জি, খাবার দাবার কোনো সমস্যা নাই। আচ্ছা, যারা গির বকনা লালন পালন করতে চায় তারা চাইলে এটা নিতে পারে। আজকের প্রোগ্রামের প্রথম গরু এটা। জি ভাই। দাম রাখছেন কেমন? ভাই এটার দাম রাখছে হচ্ছে 59,000 টাকা। 59,000 টাকা। জি। দর্শক দরদাম করে নিতে পারবে। জি, তারপর তো দেখেন গরুটার আপনার মাথার কোয়ালিটিটা, কান টানগুলো দেখেন, বডি স্ট্রাকচার দেখেন, খুব একটা সুন্দর গরু ভাই। আচ্ছা, তো আজকের প্রোগ্রামের এটা ছিল প্রথম গরু। সাইড করে দেন, পরেরটা দেখাই। এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরো একটা লাল টকটকে বাচ্চা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটা কোন জাতের বাচ্চা? ভাই এটা একটা 100% হাই পার্সেন্টেজের একটা সাইওয়াল বকনা। হাই পার্সেন্টেজের একটা শাহিওয়াল বকনা। জি ভাই। বয়স কেমন এটার? বয়স এটা 14-15 মাস হবে। 14-15 মাস। জি। বডিতেও বেশ নাদুস নুদুস আর গ্রোথেও ভালো। ভাই বডিরও খুব নাদুস, গ্রোথও ভালো, প্লাস খুব একটা ভালো মানের বকনা। আচ্ছা। এইসব বকনাগুলো খুবই কম পাওয়া যায়। খুবই কম পাওয়া যায়। যারা জাত উন্নয়নে কাজ করতে চায় চাইলে এটা নিতে পারে। জি জি। আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার এটা। জি। দাম রাখছেন কেমন? ভাই এটার দাম রাখছে হচ্ছে 95,000 টাকা। 95,000 টাকা। দরদামের সুযোগ আছে? হ্যাঁ, সামান্য সুযোগ আছে। তারপর এই গরুটার আপনি একটা খেয়াল করে দেখেন, গায়ে প্রায় 4 মনের মতন মাংসই আছে। আচ্ছা, তো দর্শক দেখে শুনে এস্টিমেট করে নিতে পারবে। জি। এটা সাইড করে দেন, পরেরটা দেখাই। এই পাশে আবার বেশ কিছু ষাঁড় বাচ্চা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। প্রথমে যে আছে একটা লাল রঙের, এটা সম্পর্কে একটু বলবেন? ভাই এটা একটা সাইওয়ালের সাথে গির করস বাচ্চা। শাহিওয়াল এবং গির মিক্সড একটা ষাঁড় বাচ্চা। জি। বয়স কেমন এটার? বয়স এটা 9 মাস 10 মাস হবে। 9 মাস 10 মাসের মতো বয়স হবে। জি। সম্পূর্ণ সুস্থ সবল? জি, আমার জানার মতো সম্পূর্ণ সুস্থ ভাই। খাবার দাবারেও ঠিকঠাক? জি ভাই। আচ্ছা, আজকের প্রোগ্রামের 3 নাম্বার গরু, এটার দাম রাখছেন কেমন? ভাই এটার দাম রাখছে হচ্ছে 62,000 টাকা। 62,000 টাকা। দরদামের সুযোগ আছে? হ্যাঁ, সামান্য কিছু সম্মানের সুযোগ আছে ভাই। তো এটাও সাইড করে দেন। পরবর্তী 4 নাম্বার যেটা আছে, মাশাআল্লাহ নাভি কম্বলে বেশ ঝুলন্ত আর লাল টকটকে একটা বাচ্চা। জি। এটা সম্পর্কে একটু বলবেন? ভাই এটা একটা হাই পার্সেন্টেজের সাইওয়াল বা ষাঁড় বাচ্চা। এ গ্রেডের একটা ষাঁড় বাচ্চা। জি, আপনি এখন এই চোটটা অনেক উঁচা হয়ে গেছে। আপনি খেয়ালটা করে দেখেন, এটা লাভি, কম্বল, চোট, পাও প্লাস মাথা, হ্যাঁ, বডি এভরিথিং একটা মানে 1000 স্কয়ার একটা বাচ্চা। স্কোয়ার বাচ্চা। 1000 গরুর মধ্যে সাইড দিলে গরুটা চয়েস করে কেউ বাই করতে পারবে। আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 4 নাম্বার। বয়স কেমন? বয়স এটা ভাই 11 মাস, 10 থেকে 11 মাস। 10 থেকে 11 মাস। দাম রাখছেন কেমন? ভাই এটার দাম রাখছে হচ্ছে 88,000 টাকা। 88,000 টাকা। জি। এটা সাইড করে দেন। পাশেই 5 নাম্বার যেটা আছে, 5 নাম্বারটা দর্শকদের দেখাই চলেন। এই পাশে 5 নাম্বারে ওরকম দেখতেই আরো একটা বাচ্চা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটা কোন জাতের? ভাই এটা একটা হাই পার্সেন্টেজের সাইওয়াল ষাঁড় বাচ্চা। হাই পার্সেন্টেজের শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। জি। এই বাচ্চাটার বয়স? ভাই এটা বয়স হবে 14 মাসের মতন। 14 মাসের মতো। জি। 24কে টার্গেট করে দর্শক চাইলে এই গরুগুলা নিয়ে কাজ করতে পারে। 24 একটা বিগ বডির গরু হয়ে যাবে ভাই। বিগ বডির পূর্ণাঙ্গ একটা গরু তৈরি হবে এখান জি, থেকে। জি। তো আজকের প্রোগ্রামের 5 নাম্বার গরু, এটার দাম রাখছেন ভাই কেমন? এটার দাম রাখছে হচ্ছে 95,000 টাকা। 95,000 টাকা। দরদামের সুযোগ আছে? হ্যাঁ, সামান্য কিছু সুযোগ আছে ভাই। এটা সাইড করে দেন। পরবর্তী যেটা আছে ওইটা দর্শকদের দেখাই। এই পাশে সিরিয়ালের 6 নাম্বার যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কোন জাতের গরু? ভাই এটা একটা গির প্রেগনেন্ট গরু। গিরের একটা প্রেগনেন্ট গরু। জি, জি। প্রেগন্যান্সির বয়স? প্রেগনেন্ট ভাই 6 মাস শেষ। 6 মাস শেষ। জি জি। আচ্ছা, কোনো দর্শক চাইলে 6 মাসের প্রেগনেন্ট একটা গির চেক করে নিতে পারবে? জি অবশ্যই ভাই, চেক করে নেব। আমি চেক করে নিয়ে আসছি, যে নেবে সেও চেক করে নেবে। আর এটা কি প্রথম বাচ্চা দিবে? জি, প্রথম বাচ্চা, এখনো দাঁতে আসে নাই ভাই। এখনো দাঁতে আসেনি? না ভাই। তো এটা এই অবস্থায় কেমন দাম রাখছেন? ভাই এটার দাম রাখছে হচ্ছে 1,25,000 টাকা। 1,25,000 টাকা। 6 মাসের একটা গিরের প্রেগনেন্ট, জি। প্রথম বাচ্চা দিবে। জি জি। আচ্ছা, পাশেই 7 নম্বরে একটা পাকড়া গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটা সম্পর্কে একটু বলবেন? ভাই এটা একটা গুজরাটি, কেউ গির বলে,
আবার ধরেন এটা গুজরাটি গির বলে কেউ। আচ্ছা, এটা যে কানটা একটু উল্টানো আছে, গিরের সিমটম আছে এর মধ্যে। জি ভাই। তো এটার শরীরটা আবার আসছে পাকড়া। জি পাকড়া। এটার বয়স কেমন? ভাই এটার বয়স এখনো দাঁতে আসে নাই, প্লাস প্রেগনেন্ট। কত দিনের প্রেগনেন্ট? এটা 2 মাস হয়নি, যেদিন আমার বাসায় বীজ দেওয়া আছে ওটার ভিডিও আছে। 2 মাস হয়েছে, 2 মাস হয়েছে, 3 মাস হয়নি। আপনার এখানে সিমেন্ট দিচ্ছেন? জি। ভিডিও করে জি রাখছেন? ভিডিও করা আছে। তো এখন এটাকে বকনা হিসেবে নিতে হবে অথবা আরো 1 মাস পর চেক দিয়ে কনফার্ম হয়ে নিতে হবে। জি জি। আজকের প্রোগ্রামের 7 নাম্বার গরু এটা। জি। এটার দাম রাখছেন কেমন? এটার দাম লাগছে হচ্ছে 1 লক্ষ টাকা ভাই। সোজা 1 লক্ষ টাকা। জি ভাই। দর্শক চাইলে জায়গায় এসে গরুগুলো দেখে শুনেও নিতে পারবে। জি জি। এটা সাইড করে দেন। পরবর্তী 8 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন, চলেন 8 নাম্বারটা একটু দর্শকদের দেখাই। জি। এটা কোন জাতের গরু? ভাই এটা একটা 100 শাহিওয়াল প্রেগনেন্ট গরু। 100 শাহিওয়ালের একটা প্রেগনেন্ট। জি। এগুলো কি বকনার থেকে প্রেগনেন্ট? জি পগনা থেকে প্রেগনেন্ট ভাই, এখনো দাঁতে আসে নাই। এখনো দাঁতে আসেনি? না ভাই। আচ্ছা, কত দিনের প্রেগনেন্ট? ভাই এটা 6 মাসের প্রেগনেন্ট। 6 মাসের প্রেগনেন্ট। আজকের প্রোগ্রামের 8 নাম্বার গরু এটা। জি জি। যেই নিবে 6 মাসের প্রেগনেন্ট চেক করে নিতে পারবে। জি ভাই। তো এটার দাম রাখছেন কেমন? ভাই এটার দাম রাখছে হচ্ছে 1,18,000 টাকা। 1,18,000। দরদামের সুযোগ আছে? জি অবশ্যই ভাই। 6 মাসের একটা প্রেগনেন্ট বকনা। জি। এটা সাইড করে দেন। 9 নাম্বারটা দেখাই। এই পাশে সিরিয়ালের 9 নাম্বার একটা সাদা কালো রঙের কিউট গরু আপনি নিয়ে আসছেন। এটা কোন জাতের? ভাই এটা একটা ফিজিয়ান প্রেগনেন্ট। ফিজিয়ানের একটা প্রেগনেন্ট। জি। প্রেগনেন্সির বয়স 7 মাস ভাই। 7 মাস। জি। যে নিবে প্রেগনেন্সি চেক করে নিতে জি, পারবে? জি, অবশ্যই প্রেগনেন্সি চেক করে নেবে। প্রথম বাচ্চা দিবে? জি প্রথম বাচ্চা দেবে ভাই এটা। আচ্ছা, এখনো 2 মাসের মতো বাকি আছে। রোজার ঈদের পরে এগুলো বাচ্চা দিবে? জি ঈদের পরে বাচ্চা দেবে। আচ্ছা, আজকের প্রোগ্রামের সিরিয়ালের 9 নাম্বার গরু। জি ভাই 9 নম্বর গরু। কোনো দর্শকের যদি পছন্দ হয়, এটার দাম রাখছেন কেমন? ভাই এটার দাম আছে 1,28,000 টাকা। 1,28,000 টাকা। দরদামের সুযোগ আছে? জি সামান্য সুযোগ আছে ভাই। আচ্ছা, তো এই 9 নাম্বার গরুটা সাইড করে দেন। এবার বেশ কিছু ছোট ছোট বাচ্চা আছে, ওইগুলো দর্শকদের দেখাই। আচ্ছা ভাই। এই পাশে 10 নম্বরের যে বাচ্চাটা আপনি নিয়ে আসছেন, এটা কোন জাতের বাচ্চা? ভাই এটা একটা জার্সি বকনা বাচ্চা। জার্সির বকনা বাচ্চা। জি। বয়স কেমন? ভাই বয়স এটা 6 মাসের মতন হবে। 6 মাসের মতো হবে। জি। ছোট বাচ্চা, যাদের পুঁজিটা কম বা টাকা কম, তারা চাইলে এগুলো নিতে পারে। যে আগে ধরেন ছোট বাচ্চাগুলো বিক্রি করতাম, এই জন্য অনেক মানুষ কল দেয়, কয় ভাই অল্প টাকার মধ্যে কয়টা বাচ্চা নিয়ে আসে দেন, এই জন্য কয়টা নিয়ে আসছে। এখন দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। এটার দাম কেমন? ভাই এটার দাম রাখছে হচ্ছে 32,000 টাকা। 32,000 টাকা। আজকের প্রোগ্রামের 10 নম্বর এটা। জি জি। এটা একটু সাইড করে দেন। 11 নম্বর যেটা আছে সাদা কালো রঙের, জি। এটা এটা একটা ফিজিয়ান বকনা বাচ্চা। ফিজিয়ানের একটা বকনা বাচ্চা। জি। বয়স কেমন? বয়স এটা 6 মাসের মতন বয়স হবে। 6 মাসের মতো বয়স হবে। জি। ওলানের গেটআপটা অনেক সুন্দর। যে ওলানের গেটআপটা সুন্দর, তারপরে পশম এখন ধরেন পড়ে যাচ্ছে, হ্যাঁ। পশমটা চেঞ্জ হয়ে গেলে এগুলো অনেক নতুন সুন্দর পশম হবে। উঠলে গরু বড় লাগবে, আবার কিউট লাগবে। জি জি। 11 নম্বর গরু এটা। দাম রাখছেন কেমন? দাম রাখছে হচ্ছে 35,000 টাকা। 35,000 টাকা। দরদামের সুযোগ আছে? জি জি সামান্য সুযোগ আছে। এই পাশে 12 নম্বরে আরো একটা গরু আপনি নিয়ে আসছেন, সাদা কালো রঙের। সবগুলো গরুর কি দুধের লোম এগুলা? জি জি সবগুলা দুধের লোম। এই লোমগুলো পরে যখন নতুন লোম উঠবে তখনই গরুটা অনেক গ্লেসি লাগবে। গ্লেস লাগবে, সুন্দর লাগবে ভাই। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 12 নাম্বার। বয়স কেমন? এটার বয়স হচ্ছে 7 মাসের মতন হবে। আর এখন খাবার দাবারে ঠিকঠাক? এই খাবার দাবার কোনো সমস্যা নাই ভাই। আচ্ছা, তো এই 12 নাম্বার গরুটার দাম রাখছেন কেমন? এটার দাম রাখছে হচ্ছে 36,000 টাকা। 36,000 টাকা। দরদাম করলে আর একটু কমাই দিবেন? সামান্য সম্মানীয় কম হবে। আচ্ছা, এটাও সাইড করে দেন। সবশেষ 13 নম্বরে মাথার সাথে একটা কিউট গরু আপনি নিয়ে আসছেন, এটা? ভাই এটা একটা ফিজিয়ান ফ্ল্যাক্স বিউবি, কেউ বলে ফ্ল্যাক্স বিউবি বলে। আচ্ছা, বুঝছেন? তো এক একজন এক এক নামে আখ্যায়িত করে থাকে। দর্শক তার হিসাব অনুযায়ী গরুটা সংগ্রহ করবে। জি। বয়স কেমন এটার? এটার বয়স 8 মাস থেকে 9 মাস হবে। 8 থেকে 9 মাস। জি। কেউ কেউ ফ্ল্যাগবি বলবে, কেউ কেউ ব্রাফুট বলবে, জি। ফিজিয়ানও কেউ কেউ বলে। জি। তো কি জাতমান আছে দর্শক দেখে নেবে। আজকের প্রোগ্রামের সবশেষ গরু দাম রাখছেন কেমন? দাম রাখছে 58,000 টাকা। 58,000 টাকা। দরদামের সুযোগ আছে? সামান্য সুযোগ ভাই, বেশি আচ্ছা। নাই। তো এই ছিল আপনার কাছে গরু, যেগুলো দেখালাম, আপনি বর্ণনা করে জানালেন। এবার দর্শকদের যদি কিছু বলতে চান। এখন দর্শক উদ্দেশ্যে এটা বলবো ভাই, যে যেখান থেকে কেন আসি দেখে শুনে নেওয়াটা আমার মতে বেটার। হ্যাঁ। গত সপ্তাহে আসি লোক আসি দেখে শুনে তারপরে গান নিছে, আলহামদুলিল্লাহ তারা খুশি, দর্শকও খুশি, আপনিও খুশি। জি, দেখে নিলে আমাদের কোনো রিস্ক থাকে না। হ্যাঁ। আর তাদের দেখে না নিলে দেখা যাচ্ছে বলে যে ভাই দেখলাম এরকম এরকম হইলো, এরকম অনেক কিন্তু কথা থাকে, তারা আসি দেখে শুনে নেওয়াটা বেটার। আর যেহেতু রোজার মাস, এই সময় যদি কাস্টমার বাসায় আসে, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে কোনো তো? সমস্যা না, আমার থাকা খাওয়ার জন্য আমার রাজ্যের আলাদা রুমই আছে। আচ্ছা, কোনো সমস্যা নাই, আপনার এখানেই থেকে এখানেই সেহরি ইফতার সবকিছু করতে সব পারবে? কিছু করতে পারবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।